বিয়ে রাত্রি কান্নাকাটি আচ্ছা আগে করো সারি পূজা তার আগে চাঁদ কি করেছে জানিস? কি করিছ স্বর্ণধর? শোনে রাখ, কি শোনে রাখ তুই কর্ণ খুলে। আরে স্ফটিকাতেই আমার দিয়েছিল বাসন ওই জয় শিব শম্ভু। চলো এবার যাই উচ্চানি ভুব, চলো বদ্ধবাগে নগর বাজাও বদ্ধবাগে না, এই সম্বলা ছেড়ে উচ্চানিতে করিব ক্ষমা। জয় শিব শম্ভ, জয় মা ভবানী আমি দিমা আমি মা নাগের জননী আমি আস্তিকের মাতা আমি দিমা আমি মা নাগের জননী আমি আস্তিকের মাতা আমি দিমা আমি মা নাগের জননী আমি আস্তিকের মাতা জননী আমি আস্তিকের মাতা
বণিক চাঁদ সদাগর এ তো তোমার দর্প অহংকার সকলি দেবতার পূজা অর্চনা করিয়া চলে যাচ্ছ জানি না করে তোমার পুত্রের শুভ বিবাহ দিতে মনে রেখো বণিক চাঁদ আমি শিব দহিতা নাগির মাথায় আমি দেবী স্বর্গ হইতে মাত্র আমি এসেছি বণিক চাঁদ একমাত্র তোমার হস্তে মমরঙ্গ জনি পুষ্প জনি নেবার জন্য মা বলে তুমি পুজো দিলে না আমারই চরণে দেবী বলে তুমি মস্তক নত করলে না চন্দ্রধর দিনে দিনে তোমার শাস্তি দিয়েছি আরে এই শুভ দিনে তুমি আমার নাম স্মরণ করলি না এই শুভ দিনে হবে তোমার আনন্দ করো বণিক চন্দ্রধর তোমার যে আনন্দকে নিরানন্দ করবে যাবে সেবা ভক্ত দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করলে মরিমে মরিমে বুঝে দেয় আমি দেবীর অপমান করা তার কত শুধু তাই নয় বণিক চাঁদ একে দিয়ে ছয় পুত্র পাঠাইছি জমালে প্রথমে না পুজলে রিতানি আমারই চরণে এই পাতালে বাসিনী নয়নে এই ভুবন মোহিনীকে অপমান করিছ চাঁদ এই শুভ দিন শুভ লগনে তোমাকে কাটতেই হবে এই মাত্র নিজের রূপকে ধরে সারি ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাব প্রথম আজ শুভদিনী শুভ লগনে বণিক চন্দ্রধরে মা বলি ভেঙে দিলে দেবতারই আশীর্বাদ হবে তার পুত্রের শুভ যাত্রা হবে বণিক চন্দ্রধরের শুভ মঙ্গল চলো হংসরাও সাজিয়ে দাও আমার বিদ্যা ব্রাহ্মণের রূপ ধারণ নিয়ে চলো যাদের সম্মুখে চাইবো আমি তাদের কাছে ভিড়কে সাজিয়ে দাও বিদ্যা ব্রাহ্মণের বিধান দেহি বলি তাকে বলে আমি কি মিথ্যা ব্রাহ্মণী বাছা মিথ্যা ব্রাহ্মণে সাইডে যাও কথাই তুমি কিন্তু তুমি কে বাছা আমি ইতলার জন্য আমি চম্পলার অধিপতি চাঁদ সদাগর কোটেশ্বরে পুত্র চম্পনের নগরে বণিক সৃষ্ট চাঁদ সদাগর তা অবশ্যই তাই শুভদিনী শুভনগরী অষ্টকুমারী সাজ্জিত করিয়া চলে যাচ্ছ জানি নগরী তোমার পুত্রকে শুভ বিবাহ দেবার জন্য তাই বলি বাছা শুভদিনী শুভলগ্নে এসেছি প্রথম আজে দাও এই ব্রাহ্মণীর ভিক্ষে দিলে যে তোমার মনোবাসনা পূর্ণ হবে বাছা চাঁদ নামে যে বছরে সকলে জানে চাঁদ যদি কোনো যাত্রার পথে বের হয় কাউকে ভিক্ষে দেয় না
তবে আমি বেশি দূরের পথ আসি নয়, যে দেখো ওই দেখা যায় চম্পলারে প্রাসাদ, সেখানে গিয়ে আমার রয়েছে মহারানী সরুখা, তাহার নিকটে ভিক্ষে শ্রম চেয়ে নেবে, ওদরে ভরে খাওয়ারে খাবে। না বাছা না, আহা, আমি যে বয়স্ক মানুষ, আমি যে পথ চলিতে পারি না, তাই বলি তোমার কাছে আমি ভিক্ষে চাইবার জন্য এসেছি। আমি যে তব হস্তে ভিক্ষে চাই বাছা। হয়তো তুমি জানো না, কে? শুভদিনী শুভলাগনে অতিথি কাউরে গিয়ে গেলে, অতিথিকে বিমুখ করে দিলে তার অমঙ্গল হয়। আর এই শুভদিনী এসেছি বাচ্চা ভিক্ষের জলে নিয়ে, তুমি ভিক্ষে দিলে তোমার যাত্রা শুভ হবে বাছা। শুভ অশুভ, তাই তোমায় ভিক্ষে না দিলে আমার অমঙ্গল হবে, তাই না? তবে ভিক্ষে দেব। তবে দাও, তবে বিলম্ব কেন? অতি শীঘ্র আমায় ভিক্ষে দাও বাছা। তবে ভিক্ষে আমি তোমায় দিল, আমার কথার অনুসারে তোমায় ভিক্ষে নিতে হবে। ভালো পারবে? তুমি নিজেকে তুমি ভিক্ষে দিতে চেয়েছো চাও, তবে বিলম্ব কেন? তুমি কিভাবে আমায় ভিক্ষে দেবে বলো? তবে শুনে রেখো, তোমার সানমুখী আমি গণ্ডে রেখে দেব, সেই গণ্ডে লঙ্ঘন করে যদি তুমি আসতে পারো মোর নিকটে, তবে তোমায় আমি ভিক্ষে দেব। তাই হবে বাছা, হ্যাঁ, গণ্ডে অতিক্রম করে নেব আমার ভিক্ষে। তাই যদি হয় অবশ্য আমি গণ্ডে অতিক্রম করে নেব ভিক্ষে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, জয় দেখো, জয় শিব শম্ভ। এসো, ভিক্ষে যদি নেবে মনে, গণ্ডে লঙ্ঘন করে আসতে হবে তোমার। সেই চন্দ্রধর গণ্ডে দিয়েছে, আর গণ্ডে অতিক্রম করে গেলে বণিক চাঁদ কথা দিয়ে সবাই ভিক্ষে দেবে। আর বণিক চন্দ্রধরে ভিক্ষে দিলে আমি দেবী অর্জন করতে পারবো। বিলম্ব নয়, এই শুভদিন শিবলাগনে আমি গণ্ডে অতিক্রম করে ভিক্ষে নেব। দাও বাছা। আমি কেন গণ্ডে লঙ্ঘন করতে পারলাম না? এসো, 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 এসো। আবার আমি চেষ্টা করে দেখবো। এ কি? আমি কেন গণ্ডি অতিক্রম করতে পারছি না? না না, আমাকে যে গণ্ডি অতিক্রম করতেই হবে। দাও বাছা। এসো। এ কি? বণিক চন্দ্রধর দেবাদেবী মহাদেব পিতাশ্রীর নামনি গণ্ডি দিয়েছি। আর যদি গণ্ডি লঙ্ঘন করি আমি, মহাপাপ হবে আমার। না না, চাঁদকে বলবো স্বেচ্ছায় আমায় ভিক্ষে দেবে। চন্দ্রধর, চন্দ্রধর, বলো। আমি বয়স্ক মানুষ বাছা, আচ্ছা আচ্ছা, আমি পথ চলতে পারি না, তাই বলি তুমি স্বেচ্ছায় ভিক্ষে দাও। আচ্ছা। গণ্ডে লঙ্ঘন করতে পারবে না? বুঝিয়াছি, যার ক্ষুধার জন্য প্রাণী ছটফট করে সে আবার গণ্ডে চেনে, তাহলে তুমি সত্যিকার ভিক্ষুক নয়, কোন একটা দেবীর অনচর ভাব হয়ে ছলনা করতে এসেছ। ওরে ছলনা মহি, তোর আমি ছলনার সব মিটিয়ে দেব। এসেছি চাঁদ, নিজের রূপকে সরিয়ে ব্রাহ্মণীর রূপ ধারণ করিয়া একমাত্র তোমার পুত্রকে আশীর্বাদ দেওয়ার জন্য। তাই বলি বণিক চন্দ্রধর, শুভদিন শুভলগ্নে দাও আমার ভিক্ষে, হবে তোমার শুভ যাত্রা। লঘু জাতি করি কি করে কল্পনা করলে এই চাঁদ তোর চরণে লুটিয়ে পড়বে?
মনে ভেবেছ চন্দ্রধর সকলে দেবতার পুজো অর্চনা করে তুমি শুভযাত্রা করবে। ভাতালবাসী পুজো অর্চনা না করলে তোমারই অমঙ্গল হবে। তোমার যে শুভযাত্রা হবে না বলি চন্দ্রধর। তাই বলি তুমি মা বলি আমার পুজো দাও। লজ্জাহীন নারী, ওরে ভাতার ছাড়ি, তোর মতো নারীকে চাঁদ মা বলবে কি করে কল্পনা করবে? সত্যতা হয়ে কথা বলো মানিক চাঁদ। হয়তো তুমি ভুলে গেছো মানিক অতীতের কথা, যেদিন ৭০,০০০ মাঝি মাল্লাকে আমি জলমগ্ন করেছিলাম কালিদহের কুলে। মা মা বলে স্মরণ করেছি, কেউ তোমার রক্ষা করিতে আসেনি বণিক চন্দ্রধর। ঝড়ের বীর ধারণ করে নিজের গিরিয়ে প্রবেশ করেছিলে। শোনো কাবেনী মেরেছে তোমার ঝাঁটার বাড়ি, হয়েছ তুমি তথাপি তোর মতো নারীর চরণে পড়ে মাথা ঠুকে মা বলতে পারিস? চলে যা। তুমি দেবী চাঁদ, তুমি একদিন না একদিন মা বলি মস্তক নত করিয়া আমি দেবী বলে আমার চলে পুজো অর্চনা করবি চন্দ্রধর। ভট্টেশ্বরের পুত্র তুমি নামি চন্দ্রধর। দেবীর সঙ্গে বাদ করে অরে চন্দ্রধর। দর্প অহংকারকে আমি করে দেব। ভট্টেশ্বরে পুত্র আমি নামে চন্দ্রপতি, মরিতে মরিতে যদি যাই অসর দল, তথাপি রহি দেব তোর পায়ে পুষ্প। ভিকের কারণে আসি, ভিকে পেলে বড় খুশি। কি রে ওয়ারি ভিকে দাও চা, ভিকে দেবে কিনা? দেবে কিনা? দেবে কিনা? দেবে কিনা? ভিকের কারণে আসি, ভিকে পেলে বড় খুশি। অরে ওয়ারি কারণে আসি, ভিকে পেলে বড় খুশি। অরে ওয়ারি যেবা করি আমার পূজা, ধনী ধনী করি রাজা। ওরে ওয়ারি যেবা করি আমার পূজা, ধনী ধনী করি রাজা। ওরে ওয়ারি সদাগর সদাগর করয় আমার মনুষ্য পূজা। হরি ওয়ারি সেবা করি আমার
মনসারি পূজা আচ্ছা আচ্ছা ধনে জনে করি রাজা আহা। আগে করো মনসারি পূজা কি তুই আমার ধনের অচল অবেলালসা দেখাস তোরে পুজো করলে আমি ধনে জনে বিদ্যমান আমার মিছা মিছা তুমি শোনে না কি আরে ধনে জনে না হইব রাজা না করিব তোরে পূজা ওই অঙ্গমরি আরে ধনে জনে না হইব রাজা না করিব তোরে পূজা ওই অঙ্গমরি কি শিবের বড় হয়েছে ভাগ্যবান শিবির বলে তুমি ভাগ্যবান বণিক চাঁদ কিন্তু ভেবে দেখেছো বণিক চন্দ্রধর শিব কন্যায় আমি মনসা তুমি মনসার পুজো অর্চনা করে মনসার শক্তি জেনে নাও চাঁদ এই দেবীর কত মহিমা তুই যতই বল চাঁদ তোর মতো নারীকে কখনো মা বলবে না তবে যে বাদেহি আমার গালি তার মুখে চুনো কালি অরে হয় আরি যে বাদেহি আমার গালি তার মুখে চুনো কালি অরে হয় আরি সদাগর সদাগর একবার করো মনসার পূজা দিও হরি ওই হরি দাউচা এই যে বাহামারি আমার লাগে বিয়ে রাত্রি কান্না কান্দি হরি ওই হরি যে বাহামারি আমার লাগে বিয়ে রাত্রি কান্না কান্দি হরি ওই হরি ওকে সদাগর সদাগর একবার করো মনসার পূজা দিও হরি ওই হরি যে বাবারে মনে রাখি বিয়ে রাত্রি কান্না কাটি আচ্ছা আগে করো মনসারি পূজা তার আগে চাঁদ কি করেছে জানিস কি করিছ জন্মধর শুনে রাখ কি শুনে রাখ তুই কর্ণ খুলে আরে স্ফটিকাতেই আমার হরি দিয়েছে লোকবাসন ওই অঙ্গমরি আরে স্ফটিকা দিয়ে আমার হরি বানাচ্ছে লোকবাসন ওই অঙ্গমরি তবে মনে রেখো চাঁদ স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করিয়া বাসর ঘর নির্মাণ করেছ সেই মনোবাসনা আমি তোমার পূর্ণ হতে দেব না চাঁদ কার দর্পকে আমি কি করে চূর্ণ বিচূর্ণ করবো চাঁদ আমি হব জ্বলন্তি অগ্নি তুই যদি জ্বলন্ত অগ্নি হয়ে থাকিস তাহলে আমি হব বৃষ্টির ধারা তোর জ্বলন্ত অগ্নিকে আমি নিভিয়ে দেব। আমি জ্বলব ডালে ডালে আমি জ্বলব পাতায় পাতায়। অহংকার করেছিল লঙ্কার রাবণ বণিক চাঁদ বিনাশ হয়েছে চন্দ্রধর সাধারণ মানবকুলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাঁধবি সম্মান তোমার এই অহংকারকে তোমার পুত্রকে তোমার পুত্রকে আমি
হরিদিক পরে বানিয়া চাঁদ সদাগর কে দেখবে এইভাবে তুমি নিজের পুত্রকে রক্ষা করো কে? সেই বাসরি ঘরে ও তোরে দেখব রে বানিয়া কে? সাদি সাদা দেখবো কে দেখবি তুই কেড়ে নেব কে কেড়ে নেবে কেড়ে নেব চা ধরবি না তারে দেখবারি সদাগর তারে দেখবারি বাড়িয়া দাদা তারে দেখবারি বাড়িয়া দাদা সদাগর তারে দেখবারি বাড়িয়া সদাগর আরে সাঁওতালি ভিতরিয়া লোহবাসরি আচ্ছা আরে সেখানে তিনজন খাইব দুর্লভ করে দেখবো করে দেখবো করে দেখবো বানিয়া সাধু সমাগর করে দেখবো বানিয়া তোরে মারিব তোরে মারিব রে কানি হাতাল মারি তোরে মারিব কানি হাতাল আমি দেব শিল্পী বিশ্বকর্মায় মানে বাসর আমি দেব শিল্পী বিশ্বকর্মায় মানে বাসর আরে সেখানে তিনজন খাইব দুর্লভ করে দেখবো ওকে দেখবো তাকে দেখবো তরে দেখবারি বানিয়া সাধু সমাগর করে দেখবারি বানিয়া মনে রেখো তা দেবীর অপমান করলে প্রথমাদি করেছি তোমাকে কাটতে হবে ছায়া মণ্ডপে উজানি নগরে আরে চো চো এই চম্পলার অভিসর কাঁদবে না তুই কাঁদবি সিজুয়ায় বসে আর চাঁদ এই দেবী কাঁদতে জানে না বণিকটা দেবীর সঙ্গে বাদবি সংবাদ করা কে তুমি আজকে বুঝতে পারবি চন্দ্রমা এই দেবীর মুখের মায়ের কথা এই দেবীর ক্ষমতার কথা তুমি আজকে বুঝতে পারবে পরিণাম তোমার অভিসম্পাদটা কে তুমি কাঁদবে আমি হাসবো তুই কাঁদবি তুই কাঁদবি আমি হাসবো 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 পালিয়ে গেলি যদি না পালাতিস তাহলে তোর শাশ্বতরে মস্তকটাকে আমি তোর চুলের মাটিকে ধরে লাথি লাথি ভেঙে ফেলব ওই দেখা যায় উচ্চারণের ভুবন জয় শিব শম্ভুরি জয় শুরু হলো মোদি বিবাদী শুরু হলো মোদি বিবাদী কাহিনী শুরু হলো মোদি বিবাদী কাহিনী জীবনী মরণী সাথী দুজনী জীবনী মরণী সাথী দুজনী পূজনী বই আমি
শুরু হলো মতি বিবাদের কাহিনী, শুরু হলো মতি বিবাদের কাহিনী। প্রথম আজে এই অপমানের প্রতিশোধ আজকে নিশিরাত্রে আমি তুলে নেব বণিক চাঁদ। বিলম্ব নয়, এই মাত্রে চাঁদ কচিত শাস্তি দেবার জন্য আমি হলাই সাধুকে স্বপ্ন দিয়ে জানাবো। আর হলাই সাধু চাঁদ কি করবে অপমান, সেসবে বণিক চন্দ্রধর মস্ত কোনো তো করবে সেই হলাই সাধুর কাছে। মনে রেখো চাঁদ, আমার অপমান করা তোমার কত বিপদ হতে পারে। বিলম্ব নয়, এই মানে আর বিলম্ব না করে অতি শীঘ্র আমি সুজমা পরিত্যাগ করে ছুটে যাবো হরাই সাধুর নিকটে। হরাই সাধুকে স্বপ্ন দিয়ে জানাবো মানের মান নেবে, তারপরে তার রাজ্য দিয়ে যেতে দেবে। আর অনেক চন্দ্রধর মানের মান নিয়ে আসেনি, ভাবে কোথায় সে মানের মান, দেবে কোথায় থেকে হরাই সাধুকে মান। ছলে বলে কনসলে যেভাবে হত্যা, তোমার তো মস্তক আমি নত করব, তুমি নিজেও কল্পনা করতে পারবে না চন্দ্রধর তোমার চম্পানি নগরে আমি কত বড় ক্ষতি করব। শ্মশানে পরিণত করেছি তোমার চম্পানি নগর, নখিন্দরকে দর্শন করে তুমি আনন্দ ভোগ করো। সে নখাইকেই আমি সেই নখাইকে আমি পাঠাবো জমানো বণিক চাঁদ। বিলম্ব নয়, চলো হংসরং, এই চলো হরাই সাধুর নিকট।